এমন একটি পৃথিবী কল্পনা করুন যেখানে ভূমিকম্প ঘটার আগেই আপনি টের পাবেন। ভূমির সামান্যতম কম্পনও সতর্ক করবে আপনাকে। আঘাত হানার পূর্বেই সুযোগ পাবেন নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার। এতটা সংবেদনশীল ইন্দ্রিয় মানুষের নেই, তবে টের পায় অনেক প্রাণী। আসন্ন বিপদ বুঝে সরে যায় নিরাপদ আশ্রয়ে। প্রাণীরা কি সত্যিই প্রাকৃতিক দুর্যোগের আভাস পায়? ভূমিকম্পের সাথে প্রাণীদের পূর্বাভাস সম্পর্কিত ইতিহাস বহু পুরনো। খ্রিস্টপূর্ব ৩৭৩ সালে করন্থিয়ান উপসাগরের তীরে প্রাচীন গ্রিক নগরী হেলিক ধ্বংস হয়ে গিয়েছিল প্রলয়ঙ্কারী ভূমিকম্পে। রোমান ইতিহাসবিদ আইলিয়ানের বর্ণনায় জানা যায়, ভূমিকম্প আঘাত হানার ৪-৫ দিন আগেই নগর ত্যাগ করে কুকুর, বিড়াল, সাপ, বেজি সহ অনেক প্রাণী। ১৯০৬ সালের দ্য গ্রেট সান ফ্রান্সিসকো ভূমিকম্পের সময় স্থানীয় ঘোড়ার মালিকেরা লক্ষ্য করেছিল অদ্ভুত আচরণ। উত্তেজনায় মাটিতে খুর দিয়ে আঘাত করছিল পোষা ঘোড়াগুলো। ১৯৭৫ সালে চীনের হাইচেং শহরে শীতনিদ্রায় থাকা অসংখ্য সাপ তাদের আস্তানা ছেড়ে বেরিয়ে আসে, যা আমল নিয়ে খালি করা হয়েছিল গোটা শহর। কদিন পরেই অঞ্চলটিতে আঘাত হানে ৭.৩ মাত্রার ভূমিকম্প। তুরস্কে সাম্প্রতিক প্রলয়ঙ্কারী ভূমিকম্পের আগে পাখিদের অস্বাভাবিক উড়াউড়ির এক ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। এর সত্যতা নিয়ে সন্দেহ থাকলেও এমনটি ঘটা সম্ভব বলে মনে করছেন অনেকেই। আধুনিক যন্ত্র যেখানে ভূমিকম্পের সঠিক পূর্বাভাস দিতে ব্যর্থ, সেখানে প্রাণীরা কিভাবে টের পায়? এই রহস্য উন্মোচনে নানা সময়ে হয়েছে গবেষণা। ইতালির ভূমিকম্পনপ্রবণ এলাকা মার্চেসের খামারে গরু, ভেড়া এবং কুকুরের উপর গবেষণা চালান জার্মানির ম্যাক্স প্ল্যাঙ্ক ইনস্টিটিউট অফ অ্যানিম্যাল বিহেভিয়ারের গবেষক মার্টিন উইকোলস্কি। গবেষণায় দেখা যায়, ভূমিকম্প শুরু হওয়ার ২০ ঘন্টা পূর্বে প্রাণীরা তাদের আচরণ পরিবর্তন করা শুরু করে। লন্ডনের সাউথ ব্যাংক ইউনিভার্সিটির পরিবেশবিদ রেচেল গ্রান্টের গবেষণায় উঠে এসেছে কাছাকাছি ফলাফল। রিপোর্টে বলা হয়, ভূমিকম্পের আনুমানিক ২৩ দিন আগে থেকে কমতে শুরু করে প্রাণীদের গতিবিধি। ভূমিকম্প শুরুর আগে ভূ অভ্যন্তরে শিলার উপর প্রচণ্ড চাপ সৃষ্টি হয়, তৈরি হয় বৈদ্যুতিক চার্জ। এই চার্জ মাটি ভেদ করে ভূপৃষ্ঠে এসে বায়ুমণ্ডলে তৈরি করে আল্ট্রা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ। এমন পরিবর্তন শনাক্ত করতে পারে প্রাণীদের ইন্দ্রিয়। প্রাকৃতিক বিশেষ সংবেদনশীলতা থাকার ফলে মানুষের চেয়ে অন্যান্য প্রাণীরা আগে টের পায় ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগের আভাস। হাফিজুল ইসলাম, যমুনা টিভি।